আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই নাকি এই পেজে আসতে পারতেছেন না। অনেকেই নাকি এই পেজে ঢুকতে পারছেন না। অর্থাৎ এই যে জব সার্চ করার জন্য আপনারা এখানে মেক ইট জার্মানিতে কিন্তু প্রবেশ করতে পারছেন না। বর্তমানে কিন্তু আজ থেকে ৬ দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। ভিডিওটা অলরেডি ভাইরাল হয়ে গেছে, আপনারা জানেন। সো আপনারা এই ভিডিওটা দেখার পর আপনারা অনেকেই আমাকে নক দিচ্ছেন। সো মূল বিষয় হচ্ছে যে এখানের মধ্যে দেখুন, এখানের মধ্যে আমি যখন দেখাইছিলাম ওই সময় আমার মনে আছে ২৬,০০০ মনে হয় দেখাইছিলাম। এখানে ২৬,০০০ জব আছে। সো এখানে দেখা যাচ্ছে এখন ৩৮,০০০ জব কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। ৩৮,০০০ প্লাস জব কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ জার্মানিতে এই মুহূর্তে কর্মী সংকট কিন্তু মানে কি বলবো, একটা আ বোধগম্য অবস্থা হয়ে বসে আছে। যাই হোক, এখানের মধ্যে আমি যদি দেখাই আপনাদেরকে, এটা কিন্তু জার্মানির গভর্নমেন্টের ওয়েবসাইট, আপনারা জানেন এটা কিন্তু গভর্নমেন্টের সাইট। এটা তাদের সরাসরি তাদের গভর্নমেন্টের সাইট, ঠিক আছে? এটা তাদের সরাসরি গভর্নমেন্টের সাইট। এখন প্রশ্ন হচ্ছে এই পেজে অনেকে প্রবেশ করতে পারছেন না। এর পিছনের কারণ কি? দেখুন, আমরা যদি এখানের মধ্যে নতুন একটা ট্যাব নেই, এখান থেকে মেক ইট ইন জার্মানি লিখে যদি আমরা সার্চ করি, তাহলে এখান থেকে আমরা দেখতে পাবো যে এইরকম কয়েকটা পেজ দেখা যাচ্ছে, কয়েকটা বিষয় দেখা যাচ্ছে। এখানে আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, এখানে ডেস্কটপ সাইটটা অন রাখবেন, ঠিক আছে? ডেস্কটপ সাইটটা অন রাখে আপনারা কাজটা করার চেষ্টা করবেন, তখন দেখবেন যে আপনারা ঢুকতে পারবেন, ঠিক আছে? এখানের মধ্যে আমরা যদি প্রেস করি, জব লিস্টে প্রেস করবেন, এতে সরাসরি আপনাকে জবের পেজে নিয়ে চলে আসবে, অর্থাৎ এই পেজে নিয়ে চলে আসবে, ঠিক আছে? এই দেখুন, আমরা কিন্তু এই পেজে চলে আসলাম। যদি আমরা আরেকটু অন্যরকমভাবে ঢুকতে চাই, তাহলে এখান থেকে এই যে মেক ইট ইন জার্মানি এখানে যদি প্রেস করি, তাহলে আমরা তাদের প্রথমে হোম পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে হোম পেজে আমরা চলে আসছি। একটু নিচের দিকে যদি আসি, তাহলে এখানে বিভিন্ন কিছু কিন্তু লেখা আছে, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। সো আমরা টু টু দি টু দিস জবস লিস্ট এখানে যদি প্রেস করি, তাহলে কিছু আছে কিনা দেখুন। এখানে প্রেস করলে মনে হয় আমাদেরকে নিয়ে চলে যাবে। হ্যাঁ, এখানে প্রেস করলেও আপনারা সরাসরি এই জব লিস্টে চলে আসতে পারবেন। এটা অনেক সময় এরর দেখানোর পিছনের কারণ হচ্ছে এই যে অসংখ্য জব যে বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে, এর কারণে আপনার অনেক মানুষ, হাজার মানুষ, লক্ষ মানুষ সিভি ড্রপ করছে, এই ওয়েবসাইটে ভিজিট করছে। এই কারণে ওয়েবসাইটটা মানে স্লো হয়ে যাচ্ছে বা তাদের সার্ভারে কাজ করছে না। আমাদের সার্ভার থেকে, বিভিন্ন সার্ভার থেকে কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু প্রবেশ করা হচ্ছে, ঠিক আছে? পুরো ওয়ার্ল্ড থেকে কিন্তু এই ওয়েবসাইটে প্রবেশ করা হচ্ছে। কারণ হচ্ছে, এক হচ্ছে আমাদের বাংলাদেশের অনেকে মানে একটা ভিডিও আপনারা জানেন, এটিএন নিউজ কিন্তু নিউজ করছে যে মূলত তাদের ওয়ার্কার শর্টেজ রয়েছে। এই কারণে বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু এপ্লাই করছেন। হাজার মানুষ সিভি দিচ্ছে। তাছাড়া হচ্ছে মূলত আপনার আমার ভিডিওটাও তো ভাইরাল হয়ে গেছে, আপনারা জানেন। তাছাড়া হচ্ছে যে আপনারা জানেন যে আরেকটা ভিডিও এর আগে ভাইরাল হয়ে ৭ মানে মিলিয়ন ভিউজ হয়ে গেছে কনস্ট্রাকশন মানে সরি এই মানে জার্মানির উপর, ঠিক আছে? জার্মানির লেবার শর্টেজের উপর কিংবা মূলত ওয়ার্কার শর্টেজের উপর যে ভিডিওটা ভাইরাল হয়েছে, যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে। এখন পয়েন্টেবল বিষয় হচ্ছে যে আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে যে আপনারা এখানে যদি এপ্লাই, এগুলো সবই রিসেন্ট জব। দেখুন, একদম রিসেন্ট জব, আপনারা চিন্তাও করতে পারবেন না। দেখুন, আজকের জব ২৭ তারিখ, আজ না ২৭, তো ২৭ তারিখের জবেই দেখুন, এগুলো সবই ২৭ তারিখের জব। অর্থাৎ বুঝতেই পারছেন যে একদম রিসেন্ট জব। আপনারা এই জবগুলোতে অ্যাপ্লাই করলে মানে আশা করি আপনাদের ওয়ার্ক পারমিটটি গেইন হয়ে যেতে পারে, বা ওয়ার্ক পারমিটটি অবশ্যই আল্লাহ চাহে তো গেইন হবে। তো এখন এখানে কিন্তু ভ্যাকেন্সিটা ভালো, শূন্যপদটা ভালো, আপনারা চাইলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এখন পয়েন্টেবল বিষয় হচ্ছে যে আপনারা এখানের মধ্যে কোন জবে কোন টাইপে আপনারা অ্যাপ্লাই করবেন। এখানে আপনারা কোন জবগুলো সবচাইতে বেশি এখানে প্রায়োরিটি পাচ্ছে, এটা আপনারা বুঝতে হবে, ঠিক আছে? এটা বোঝার জন্য আমরা যদি এখানে প্রেস করি, তাহলে এখানে প্রেস না করে আমরা একটা বিষয় বুঝবো। আমরা প্রথমে আপনাদেরকে একটা সিভি রেডি করতে হবে, যেটা মূলত কনস্ট্রাকশন লেবারের উপর। কারণ এই দেশে কনস্ট্রাকশন লেবারের উপর সবচেয়ে বেশি শর্টেজ দেখানো হয়েছে। এটার প্রমাণ কি, প্রুফ কি, এটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি বা বোঝানোর চেষ্টা করছি। আপনারা এখান থেকে আমি মূলত কনস্ট্রাকশন লেবারের উপর একটা সিভি, এই যে সমস্ত সিভি কিন্তু কনস্ট্রাকশন লেবারের উপর নির্মিত করা, কিন্তু আমি আপনাদেরকে একটা সিভি থেকেই দেখাচ্ছি। মূল বিষয়টা একটু দেখলেই বুঝতে পারবেন। একটু যদি লক্ষ্য করেন, তাহলে এই দেখুন, এটা একটা কনস্ট্রাকশন লেবারের একটা সিভি। আমরা জাস্ট কনস্ট্রাকশনটাকে এটা কপি করলাম, ঠিক আছে?
এরকমভাবে ইউরোপাস ফরম্যাটে একটা কনস্ট্রাকশন লেবারের সিভি তৈরি করে আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এইরকমভাবে কনস্ট্রাকশন লেবারের একটা সিভির কিন্তু প্রয়োজন হবে। সেটার জন্য যে কোনো এক্সপার্টের থ্রুতে সিভিটা তৈরি করাবেন, অথবা আমাদের থ্রুতেও চাইলে সিভিটা তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে আমাদেরকে মূলত আপনারা আমাদের নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানে এসে জাস্ট হোয়াটসঅ্যাপে বলতে হবে যে ভাইয়া সিভি তৈরি করতে চাই। সেক্ষেত্রে আমরা রিপ্লাই দিয়ে আপনাদেরকে সিভি তৈরি করে দেবো। এখানে দেখুন এটা ইউরোপাস স্ট্যান্ডার্ড ফরম্যাটের একটা সিভি, এরকম ইউরোপাস স্ট্যান্ডার্ড ফরম্যাটে একটা সিভি তৈরি করে নিতে হবে। যাই হোক, সেটার জন্য একটা কস্ট আছে, সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে আসবেন। সো এখানের মধ্যে যদি আপনারা এই যে কনস্ট্রাকশনটা এটা লিখে যদি সার্চ করি, আমরা কিন্তু 28,000, আমি দেখাই আপনাদেরকে, ফাইন্ড এ জবে প্রেস করার আগেই আমি দেখাই, এখানে 38,000 জব এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ভ্যাকেন্সি 38,000 জব কিন্তু আছে। কিন্তু আমরা যদি এখানে প্রেস করি, তাহলে এখানে দেখতে পাবেন যে টোটাল কিন্তু তাদের দেশে সব ধরনের ক্যাটাগরিতে কিন্তু 38,000 ওয়ার্কার শর্টেজ দেখাইছে, ঠিক আছে। তো এখানের মধ্যে যদি আমরা শুধু কনস্ট্রাকশন লিখে সার্চ করছি, ফাইন্ড এ জবসে প্রেস করলাম, করার পর দেখুন এখানের মধ্যে 800 জবের প্রায় 800-র উপরে জব কনস্ট্রাকশন সাইডই রয়েছে, 800-র উপরে কনস্ট্রাকশন সাইডই রয়েছে, ঠিক আছে। এই কনস্ট্রাকশন সাইটগুলোতে একদম রিসেন্ট জব, এগুলো 26 তারিখের জব, অর্থাৎ গতকালকের জব। সো এই জবগুলোতে বর্তমানে কনস্ট্রাকশনের জব, এগুলা সবই কনস্ট্রাকশন সাইডের মানে জব, এগুলাতে আপনারা কনস্ট্রাকশন লেবার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। এই যে কনস্ট্রাকশন, সবই কিন্তু কনস্ট্রাকশনের জব, আপনারা একটু দেখে দেখে প্রত্যেকটা জবেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমি যদি ফর এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে দেখাই যে মূলত এখানে কিন্তু ভ্যাকেন্সি শূন্যপদটা বেশি, এই কারণে আমরা বলি যে এখানে অ্যাপ্লাই করার জন্য। আমরা যদি এই কনস্ট্রাকশনের জবে যদি আমরা অ্যাপ্লাই করতে চাই, তাহলে আমরা এখানে প্রেস করলাম, প্রেস করার পর যদি আমরা একটু নিচের দিকে আসি, তাহলে এখান থেকে দেখতে পাবো এখানে একটা রেফারেন্স নাম্বার। এই রেফারেন্স নাম্বারটাকে টোটালি প্রথমে কপি করতে হবে, ঠিক আছে। এই যে এটাকে কপি করে নিতে হবে, আমি এটাকে কপি করে নিচ্ছি। নেওয়ার পর একটু নিচের দিকে যদি আসি, তাহলে জবের রিকোয়ারমেন্টস সহ সব কিছুই কিন্তু এখানে মোটামুটি উল্লেখ আছে, ঠিক আছে। সো এখানে এগুলা পড়তে পারেন, না পড়ে কোনো সমস্যা নেই, যেহেতু কনস্ট্রাকশন লেবারের জব, এটা কনস্ট্রাকশন সাইড, আপনি কনস্ট্রাকশন লেবারের একটা সিভি দেবেন। দেন আপনার সিভিটি যদি তাদের প্রয়োজন হয়, বা আপনাকে যদি প্রয়োজন হয় কনস্ট্রাকশন লেবার হিসেবে যদি আপনাকে নিতে চায়, তাহলে তারা আপনাকে ওয়ার্ক পারমিটটি প্রোভাইড করবে ইমেইলের মাধ্যমে। আমরা তাদের ইমেইলে প্রেস করলাম, তাদের ইমেইলে প্রেস করার পর এখান থেকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখতে পাবো যে আমরা ইমেইলে চলে আসবে, আমাদেরকে সরাসরি এখানে নিয়ে এলে চলে আসলো। ইমেইলে আসার পর এখান থেকে আপনারা যদি প্রেস করেন, তাহলে এখান থেকে মূলত আপনার যে ইউরোপাস স্ট্যান্ডার্ড ফরম্যাটে যে সিভিটি রেডি করেছেন, সেই সিভিটা আপনাকে এখানের মধ্যে দিয়ে দিতে হবে। কনস্ট্রাকশন লেবারের উপর যে সিভিটা তৈরি করেছেন, এটার জন্য শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, কাজের এক্সপিরিয়েন্স, এগুলো কোনো কিছুরই প্রয়োজন নাই। এই সিভিটা আপনি জাস্ট আপনি মূলত দিয়ে দেবেন, ঠিক আছে। সো আমি এখানের মধ্যে জাস্ট এই সিভিটাকে করলাম। এখানে অসংখ্য সিভি আছে, যেগুলো সবই কনস্ট্রাকশন লেবার মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রেই। সো এখানে মূলত আপনার ইমেলটাকে আপনাকে চুজ করতে হবে, অ্যান্ড আমি একটা ইমেল চুজ করলাম, অ্যান্ড এখান থেকে মূলত আমি সিভিটা দিয়ে দিতে চাচ্ছি। সেজন্য ওই যে রেফারেন্স নাম্বারটা আমি কপি করছিলাম, সেই রেফারেন্স নাম্বারটা এখানে দিয়ে দিলাম। রেফারেন্স নাম্বারটা কিন্তু অ্যাপ্লাই করতে হবে, আশা করি বুঝতে পেরেছেন। সো এখান থেকে জাস্ট এখানে প্রেস করলেই কিন্তু অ্যাপ্লাইটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। দেখতে পেলেন যে আমরা অ্যাপ্লাইটা করে নিলাম। সো এভাবে মূলত আপনি অ্যাপ্লাই করবেন, আল্লাহ চাহে তো ওয়ার্ক পারমিট গেইন হয়ে যেতে পারে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো এভাবে যতটা জব আছে, প্রত্যেকটা জবেই কিন্তু আপনি আপনার কনস্ট্রাকশন লেবারের যে সিভিটা আছে, সেটা কিন্তু ড্রপ করতে পারেন সমস্ত জবে। এখানে যতটা জব আছে, প্রায় 800 কতটা জব আছে, 800+ জব আছে, এই জবগুলোতে আপনি কনস্ট্রাকশন লেবারের সিভিটা ড্রপ করতে পারেন। কনস্ট্রাকশন লেবারের সিভি কেন ড্রপ করবেন, কোন কারণে ড্রপ করবেন, আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, এক্সপ্লেন করলেই আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে যে নন স্কেল ক্যাটাগরির একটা জব, মূলত আপনার কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্সের প্রয়োজন নাই, শিক্ষাগত যোগ্যতারও প্রয়োজন নাই, অভিজ্ঞতারও প্রয়োজন নাই, আশা করি বুঝতে পেরেছেন। এক্ষেত্রে আপনাকে এমপ্লয়ার যেমন কোনো প্রশ্ন করবে না, ঠিক তেমনিভাবে আপনাকে এমবাসি থেকেও কোনো প্রশ্ন করা হবে না। জাস্ট এজ এ লেবার হিসাবে আপনাকে মূলত তারা তাদের দেশে নেবে, কিংবা আপনি লেবার হিসাবে যাবেন।
সেক্ষেত্রে তাদের ওয়ার্ক পারমিটের মধ্যে লেখাই থাকবে যে যদি আপনার কোনো ফিজিক্যাল ফিটনেস ঠিক আছে কিনা এগুলা যেন এমবেসি থেকে চেক করে দেয়, সেগুলা মূলত এমবেসি দেখবে, ওয়ার্ক পারমিটের মধ্যে সেগুলা লেখা থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। এগুলা জেনারেল ওয়ার্কের জব, এগুলাতে কোনো রিকোয়ারমেন্টের তেমন কোনো প্রয়োজন হয় না। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন। আর যারা সৌদি আরব, দুবাই, কাতার, ওমানে থাকেন অবশ্যই আপনারা মূলত আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? সো আপনারা যদি সিভি তৈরি করতে চান অথবা অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক করবেন। সবাই ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফেজ।